আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই রেসিপিটা আমার ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, জানি না কেন। আর যে সময় খেয়েছিলাম তখন যে আমার বয়স কত ছিল তাও আমার মনে নাই। আপনারা খেয়েছেন কিনা জানি না। যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যে আমি কলার পাতাগুলো ছিলে নিয়ে তারপর এগুলো ছিলে ছোট ছোট টুকরায় কেটে নিয়েছি। আর এদিকে আমি জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর শুকনো মরিচে এগুলো সবগুলো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পরে আমি হাত দিয়ে শুকনো মরিচ ডলে তারপর জিরা গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে ভালো করে মেখে তারপরে আমি মেখে নেব। এবার তেল দিয়ে একটু ভালো করে করতে হবে, নাড়তে